জিহ্বার কোনো হার নেই সত্য, কিন্তু এর আঘাত এত কঠিন হতে পারে যে কারো হৃদয় ভেঙে দেওয়ার জন্য তা যথেষ্ট। শূন্যতা আর শূন্য স্থান এক কথা নয়, শূন্য স্থান পূর্ণ হয় কিন্তু শূন্যতা কখনোই নয়। গরিব ঘরে জন্ম নিলে বোঝা যায় দুনিয়াটা কত কঠিন। যখন বন্যা আসে মাছেরা পিঁপড়েদের খায়, কিন্তু যখন জল শুকিয়ে যায় পিঁপড়েরা মাছেদের খায়। জীবন সকলকেই সুযোগ দেয়, শুধু সেই মুহূর্তের জন্য অপেক্ষা করতে হয়। পৃথিবীতে কেউই পরিপূর্ণ নয়, কোকিলকে কণ্ঠ দিয়েছে কিন্তু তার রূপ কেড়ে নিয়েছে। রূপ পেল ময়ূর কিন্তু তার ইচ্ছে কেড়ে নিয়েছে। ইচ্ছে দিল মানুষকে কিন্তু তার সন্তুষ্টি কেড়ে নিয়েছে। সন্তুষ্টি দিল সাধুকে কিন্তু তার সংসার কেড়ে নিয়েছে। কোনো একজনকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে গিয়ে অন্য মানুষদের এড়িয়ে যাওয়া জীবনের সবচেয়ে বাজে ভুল। না ধর্মে না বর্ণে মানুষের পরিচয় তার কর্মে। মানুষটা খুব কাছের ছিল, এখন বদলে গেছে। আর কিছু বদলে যাওয়া মানে হারিয়ে যাওয়া। সে হারিয়ে যাওয়া বস্তুকে খুঁজতে গেলে তুমি নিজে হারিয়ে যাবে, ধরে রাখতে গেলে তুমি জ্বলে ছাই হয়ে যাবে। সম্পর্ক কখনো বৃষ্টির মতো হওয়া উচিত নয়, যা ঝরে শেষ হয়ে যায়। বরং সম্পর্ক বাতাসের মতো হওয়া উচিত, যা নিস্তব্ধ থাকে কিন্তু সর্বদা আশেপাশেই থাকে। শিক্ষিত মানুষগুলো শহর নোংরা করে, আর অশিক্ষিত মানুষগুলো সকালবেলা শহর পরিষ্কার করে। নিজেকে ভালো ও খুশি রাখার একমাত্র উপায় হচ্ছে জীবনে কারো কাছ থেকে কোনো প্রত্যাশা না রাখা। কর্ম কোনো দিন ছোট বড় হয় না, সব কর্মই সমান। সেটা ডাক্তার হোক বা দিনমজুর, ইঞ্জিনিয়ার হোক বা মেথর, কারণ আমরা সকলেই দুমুঠো অন্নের জন্যই প্রতিনিয়ত পরিশ্রম করে চলি। যদি 3 সপ্তাহ লাগাতার ক্রিম লাগানোর পরেও আপনার চেহারায় চমক না আসে, তাহলে 4র্থ সপ্তাহে ওই টাকায় কোনো অভুক্তকে খাবার খাইয়ে আয়নার সামনে গিয়ে দাঁড়ান। বিশ্বাস করুন, দুনিয়ার সব থেকে সুন্দর মানুষটিকে আপনি আয়নায় দেখতে পাবেন। খুব নোংরা জলকে যেমন ফিল্টারেও পরিশোধন করা যায় না, তেমনি খুব বেশি খারাপ মানুষকে ভালোবেসেও ভালো করা যায় না। এদের ত্যাগ করা উচিত, না হলে নিজের ক্ষতি। আমি কখনোই তোমার থেকে দূরে সরে যাইনি। হঠাৎ করে অনেক মানুষ তোমার আপন হয়ে উঠেছে, আর সেই ভিড়ে আমি আজ হারিয়ে গেছি। অশিক্ষিতরা আছে 5তলায়, আর শিক্ষিতরা আছে গাছতলায়। এটাই স্বাভাবিক, কারণ এখন জুতো বিক্রি হয় কাঁচের ঘরে আর বই রাস্তায়। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ আপনাকে ভালো রাখতে আসবে না। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। প্রয়োজন ফুরিয়ে আসলে আপন আর পরের সমীকরণটা স্পষ্ট হয়ে যায়। পাহাড় জুড়ে বৃষ্টি হোক, ভেঙে যাক সব ভুল। এতদিন যা কিছু ছিল সবই মিথ্যে, মায়ার ফুল। উপবাস রাখো তবে খাবারের নয়, খারাপ কিছু না দেখার, খারাপ কিছু না বলার, খারাপ কিছু না শোনার, খারাপ কিছু না ভাবার। আত্মসম্মান থাকা ভালো, অহংকার নয়। ভালো থাকার গল্পটা যেন অজানা উপন্যাস। হাসিটা শুধু মুখেই আছে, অন্তরে দীর্ঘশ্বাস।